আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আশা করছি সকলেই ভালো আছেন। সবসময়ের মতো দোয়া ও শুভকামনা জানিয়ে আমি আমিনুল হাসান রুবায়েত চ্যানেল কৃষির নিয়মিত পর্বের আরও একটি নতুন পর্বে আপনাদের প্রত্যেককে সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে ঘুরে বেড়াই কৃষির নতুন নতুন তথ্য আপনাদের ধার গোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে। তাই কৃষির নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ আছে চ্যানেল কৃষি, লাইক এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদেরকে যেখানে নিয়ে এসেছি সেটা হচ্ছে সাতকানিয়া ডুলু ব্রিজ থেকে সামনে বাংলা ক্লাব। একজন তরুণ উদ্যোক্তা দীর্ঘদিন যাবৎ ছাগল পালন করেন। এই ছাগল পালনে কেমন লাভ, ক্ষতি, রোগবালাই কী, একেবারে ছাগল সম্পর্কে A to Z আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রকন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? জি আছি। এই আপনার ফার্মারের কি নাম? বিসমিল্লাহ এগ্রো। বিসমিল্লাহ এগ্রো। বিসমিল্লাহ দিয়ে শুরু করা মানে বরকতের একটা ইয়া। ইনশাআল্লাহ। আপনি কয়টা দিয়ে শুরু করলেন ভাই? ভাই আমি প্রথমে 10টা দিয়ে শুরু করছি। 10টা দিয়ে? হ্যাঁ। 10টা দিয়া কতদিন আগে শুরু করলেন আপনি? 1 বছর প্লাস। 1 বছর প্লাস। এই 1 বছর মধ্যে 10টা থেকে আপনার কয়টা? এই সবগুলো আমি আসলে প্যাকেট কেনার সময় প্যাকেট কিনে এনেছি সবগুলো। জি জি। এখানে এসে সবগুলো বাচ্চা দিছে। আচ্ছা। আপনার কয়টা বাচ্চা দিল? প্রায় 1 বছরের মধ্যে? 1 বছরের মধ্যে প্রায় 15টা প্লাস। 15টা। আচ্ছা। এখন আপনার খামারে কি সংখ্যক ছাগল আছে? 40 প্লাস। 40 প্লাস। বিক্রি করেছেন কি? হ্যাঁ করছি, বিক্রি করছি। অনেক আছে আপনাদের এখানে আত্মীয় জানার শখ করে পালার জন্য নিয়ে যায়, এটা আর কি আপনার। আর কিছু খাসি ছিল, ওরা কোরবানি সেল করার জন্য নিয়ে যায়। আচ্ছা, কোরবানিতে? হ্যাঁ। মানে বড় করে ওনারা কোরবানিতে ইয়ে করবে। আচ্ছা। আপনার এই পাটাটার বয়স কত এবং কোন জাতের ছাগল এটা? দেশির মধ্যে হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস? হ্যাঁ, দেশির মধ্যে যে শিংটা বাঁকা দেখতেছেন এটা হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস। দেশি ছাগলের মধ্যে হরিয়ানা ক্রস করছে আপনার। আচ্ছা। এটার বয়স কেমন ভাই? 11 মাস। 11 মাস। মাশাআল্লাহ, 11 মাসে তো গ্রোথ অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো ইনশাআল্লাহ। এবং খুব সতেজ। হ্যাঁ। এই 11 মাসে এটা তো এখন ব্রিডারের একেবারে উপযুক্ত। উপযোগী। আমি এই সপ্তাহে 3টা ব্রিডার করছি কেন আমাদের খামারের জন্য। এটা যদি আপনি বিক্রি করেন, কেউ নিতে চাই, তাহলে এটা চাওয়া দাম কত আপনার? চাওয়া দাম তো অনেক বেশি, এখন অত যাইবো না, কারণ আমার তো মানে এগুলো তো সেল করব, আবার নিয়ে আসবো, আবার ইয়া করবো, এটাই আমার ছোট থেকে বড় করতেছি। আর দুটো আছে আমার কাছে ওই পাশে। হ্যাঁ, পর্যায়ক্রমে দেখাবো আমরা। হ্যাঁ। এটা আপনি কত চাচ্ছেন? আপনার চাওয়া দাম কত? এটা আসলে সকালবেলা তো এটা এখন অনেক খাওয়া দাওয়া হয় নাই, সকালবেলা আসছেন সেই বিধে এটা হলো অনেক হেলদি আপনার। আচ্ছা। এটা চাওয়া দাম হলো 40, আলোচনা সাপেক্ষে আলোচনা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ভিডিওতে ওনার ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দেব। আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করে একটা কম্প্রোমাইজ করে আপনারা নিয়ে যাবেন। আমরা যে দাম এটা কিন্তু গ্রোথ অনেক বাড়বে। এটা সামলাই কোন ঢিল একেবারে লুজ। হ্যাঁ, একেবারে লুজ। আপনাদের মানুষের বুঝাতে তো এটা বিশাল চাহিদা হবে। হ্যাঁ, অনেক তেজি একটা, এবং ব্রিডারের জন্য উপযোগী মানে একটা ছাগল। একটু এদিকে আসি। আপনার এখানে এই ছাগলটা এটা একেবারে নিউ। এটা ফার্স্ট আমার বাচ্চাটা দিছে। আচ্ছা। আজকে অলরেডি 2 দিন। 2 দিন। হ্যাঁ, কিউট বাচ্চা। হ্যাঁ, অনেক কিউট বাচ্চা। এই ছাগলটা কোন জাতের ভাই? এটা হলো তুতা ক্রস। এটা তুতা ক্রস? হ্যাঁ, তুতা ক্রস। 100% না 50% তুতা ক্রস। 50%। হ্যাঁ। দুধ অনেক ভালো আপনার। অনেক ভালো। দুধ এটা থেকে দুধও তো পাওয়া যায় মনে হয়। হ্যাঁ, প্রচুর দুধ পাওয়া যায়, কিন্তু দেখছেন ওলান দেখছেন? হ্যাঁ, মাশাআল্লাহ। ওলান দেখে নিতে হবে। দেখছেন ওলানটা দেখছেন? মাশাআল্লাহ। আচ্ছা। এটা কয়টা বাচ্চা দিল? এটা ফার্স্ট বার। হ্যাঁ, ফার্স্ট হিসেবে একটা দিছে। একটা দিছে? হ্যাঁ। আচ্ছা। নেক্সট টাইম অবশ্যই 2টা 3টা করে দিবে। এটার চাওয়া দাম কত আপনার? বাচ্চা সহ নিলে আপনার, বাচ্চা সহ তো সেল করতে হবে যেহেতু বাচ্চা ছোট বাচ্চা। হ্যাঁ, বাচ্চা সহ নিলে 26,000 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে বাচ্চা দেখছেন, আপনি যদি 26,000 টাকা দিয়া এই ছাগলটি ক্রয় করুন, তাহলে এই বাচ্চাটা আপনি ফ্রি পাবেন। 3 মাস পরে এই বাচ্চাটাও আপনি 26,000 টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। তো সুতরাং আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে আমরা এদিকে আসি ভাই। আপনার সবচেয়ে চঞ্চল ছাগলের মধ্যে এই ছাগলটা, এটাও তো আমাদের দেশীয় ব্ল্যাক বেঙ্গল, কিন্তু গোয়ার জাতীয় ছাগলের কালার একেবারে কালারটা আনকমন না? কালারটা আনকমন, একদম লাল খয়েরি। হ্যাঁ, এটা হচ্ছে গোয়ার। অনেক চঞ্চল। প্রেগনেন্ট এখন? এটা প্রেগনেন্ট না? এটা হলো আপনার 3.5 মাসের প্রেগনেন্ট। এটা অনেক তেজি ছাগল। এটা বাচ্চা এখন দিবে 3টা। ফার্স্ট টাইম 2টা দিছে, এখন 3টা দিবে। মাশাআল্লাহ। এটার মা ছিল ওরকম 3টা করে বাচ্চা দিত। আচ্ছা, আপনার চাওয়া দাম কত ভাই? এটা চাওয়া দাম হলো আপনার 25,000। এটা হচ্ছে আপনার প্রেগনেন্ট ছাগল, তার মানে গাব। আর কয় মাস পরে আপনার বাচ্চা দিবে? হ্যাঁ, 3 মাস পর বাচ্চা। 3 মাস পরে।
এই ছাগল কিন্তু বছরে 2বার দিয়ে থাকে, 2টা বা 3টা। তার মানে আপনি 3টা যদি দিয়ে বছরে 6টা ছাগল আপনি পাবেন। এই আমাদের ব্ল্যাক বেঙ্গল জাত, এই জাত নিয়ে সরকার অনেক গবেষণা করছে এবং আমাদের আবহাওয়ার সাথে সহনশীল যেই ছাগল জাত সেটা হচ্ছে আমাদের এই দেশীয় ব্ল্যাক বেঙ্গল। এবং আপনারা অল্প টাকায় অধিক লাভ করতে হলে ব্ল্যাক বেঙ্গল জাতই সর্বোত্তম। এটাও আমাদের ব্ল্যাক বেঙ্গল জাত। এটা কয় মাস হলো এখন ভাই? এটার বয়স আপনার 7 মাস। 7 মাস। এটা এই অবস্থায় আপনি কত হলে বিক্রি করবেন? যদি না, আমি একটা সেল করছি, সেম একটা সেল করছি 15 দিয়ে। 15,000। এটা যদি নেন আমি আপনার জন্য 14 হলে ছেড়ে দেবো আলোচনা সাপেক্ষে। তারপরে আমরা আসি এটাতে। এটা ওভার ফার্স্ট বার প্রেগন্যান্ট। তাও তো বাচ্চা। হ্যাঁ, একটা বাচ্চা দিয়েছে। হ্যাঁ, এটা কোন জাতের ভাই? এটা হলো আপনার তোতা ক্রস। তো তাও তোতা ক্রস না? এটাও তোতা ক্রস। এই যে মুখের ব্যান্ডটা দেখলে বোঝা যায় এটা তোতা ক্রস। আচ্ছা, এটা কত হলে আপনি সেল করবেন? এটা যদি নিতে যান আমি আপনার জন্য বাচ্চা সহ 25 হলে দিয়ে দেবো। এটা হলো হরিয়ানা ক্রস। এটা হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস। বয়স কেমন? এটার বয়স, এটা বাচ্চা সহ আছে। বাচ্চাটা আমি দেখে আপনাকে। আচ্ছা, 2টা বাচ্চা। হ্যাঁ এটার। হ্যাঁ আচ্ছা, এটা বাচ্চা সাইজ তো দেখছেন? মাশাআল্লাহ। হ্যাঁ, এটার বাচ্চা হলো এটা। জি, এটা সহ আপনি বাচ্চা সহ কত বিক্রি করবেন? বাচ্চা সহ নিলে আপনার জন্য এটা 28,000। এটা কত দিনের বাচ্চা? এটার বাচ্চার বয়স 4 মাস। 4 মাস। এটাও তো হরিয়ানা ক্রস। এটা হরিয়ানার জাতটা অনেক ভালো আপনার। এটা মানে ফার্স্টে 2টা দিছিল, তারপরে দ্বিতীয় বিয়ানে দিয়েছে আপনার 3টা বাচ্চা। 3টা বাচ্চা, মাশাআল্লাহ। একটা বাচ্চা আমি অলরেডি সেল করে ফেলছি। আচ্ছা, এটা চাও দাম কত? এটা 2টা বাচ্চা সহ নিলে আপনার জন্য 35। এই 2টা? হ্যাঁ, 2টা বাচ্চা। এটা কত দিনের প্রেগন্যান্ট? 1 মাসের। 1 মাসের প্রেগন্যান্ট। এটা দেশি, এটার একটা বাচ্চা আছে। হ্যাঁ, এটার বাচ্চা আবার বিক্রি করছি। ফার্স্ট টাইম যেটা বাচ্চা দিয়েছে ওটা সেল করে দিছি। এটা চাওয়া দাম নিলে আপনার জন্য বাচ্চা সহ নিলে 22,000 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বাচ্চা সহ কত চাওয়া দাম কত? 22,000। 22,000। এটা হচ্ছে কোন জাত ভাই? এটাও আপনার তোতা ক্রস। তোতা ক্রস। এই যে তোতা ক্রস। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, তোতা ক্রস পাঠা কোনো খামারে যদি ব্রিডারের জন্য নিতে চান আপনাদের জন্য, অথবা এই যে আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা আছেন তারা মনসা পূজাতে পাঠা বলি দেন, তাদের জন্য অনেক ভালো একটা ইয়ে। আচ্ছা, এটার বয়স কেমন হলো ভাই? 7 মাস হয়। 7 মাস। এটা বর্তমানে এই অবস্থায় আপনার চাওয়া দাম কত ভাই? এটা চাওয়া দাম নিলে, এটা ব্রিডারের জন্য নিতে পারেন, অনেক ভালো জাতের আপনার। এটা নিলে আপনার জন্য 16 হলে আমি দিয়ে দেব। আর এটা তো আমাদের এটা দেশি ব্ল্যাক বেঙ্গল, আমার অরিজিনাল জাতের, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল বাচ্চা। এটা নিলে আপনার জন্য 12,000। কত দিনের এটা? 8 মাস। 8 মাস। ব্রিডারের উপযোগী তো? হ্যাঁ, উপযোগী। তারপরে এটাও তো? এটাও পাটা। হ্যাঁ, এটা কোন জাতের? এটা হলো হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা চাওয়া দাম কত ভাইয়া? এটা চাওয়া দাম হলো বস আপনার জন্য প্রেগন্যান্ট অবস্থায় 1 মাস পর বাচ্চা দিবে। এটা নিলে আপনার জন্য 25,000। হ্যাঁ, মাশাআল্লাহ। এবার এটাতে আসেন। এটারও বাচ্চা আছে একটা। এটা বাচ্চা সহ কত চাওয়া দাম? এটা বাচ্চা সহ নিলে আপনার জন্য 22,000। 22,000 টাকা। আলোচনা সাপেক্ষে সবগুলো। এই 2টা বাচ্চা এবং মা সহ কত চাওয়া দাম কত ভাই? 28 টাকা যাবে। 28,000। অনেক সুন্দর একদম। জি। বাচ্চাদের বয়স কেমন হলো? বাচ্চাদের বয়স এখনো 2.5 মাস। আচ্ছা, আপনি আমাকে বলবেন এবার ছাগলের কি কি রোগ হয়? পিপিআরটা নিয়ে একটু। হ্যাঁ, ওটা সেম একটা বলে সব ঠিক। হ্যাঁ, ওটা আর সবগুলো পাতলা পায়খানা, এগুলো সামান্য। হ্যাঁ, এগুলো হালকা পাতলা ওষুধ হলে চলে যায়। পিপিআরটা আপনার কিভাবে সামলাবেন? আমরা পিপিআরটা আপনার 6 মাস পর পর ভ্যাকসিন করি। আমার সব ছাগল ভ্যাকসিন করা কেন। আচ্ছা, 6 মাস পর পর ভ্যাকসিন করলে পিপিআর আসবে না। এরপরে আপনি ডেইলি কি খাওয়ান? এই যে খাওয়ার আইটেম এগুলো জাস্ট আমি এক টাইমে দিই। এখানে দিই বোট, হ্যাঁ, যে গোটা পুর দিছি, তারপরে এখানে সোয়ালা দিছি, পাতা বসি দিছি, এগুলো নিয়ে জাস্ট এক টাইম। আচ্ছা, একটা ছাগলের পিছনে যদি ঘাস ছাড়া এমনি দানাদার খাওয়াই তাহলে কত টাকা খরচ হতে পারে? একটার পিছনে ডেইলি 5 টাকা। প্রতিদিন 5 টাকা? 5 টাকা। কি কি সাবধানতা অবলম্বন করতে হবে খামার যারা করবে তাদের কি কি জিনিসের উপর খেয়াল রাখতে হবে? আপনার খোরা রোগ, তারপর হলো পিপিআর, এই দুটো দেখে বাচ্চা রাখতে হবে। খোরা রোগ হয় তখন কি করতে হবে? এগুলো আসলে খোরা রোগ করতে গেলে আপনার যে বাচ্চা যখন হয়, বাচ্চার খোরাগুলো কেটে দিতে হয়। হ্যাঁ, এগুলো কেটে দিতে হয়। হ্যাঁ, আর কেটে দিলে এগুলো হওয়ার সম্ভাবনা নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে ইনফরমেশনগুলা ছাগল একেবারে সহজে যে কোনো ব্যক্তি লালন পালন করতে পারে। তবে আপনার যে কোনো খামার করার আগে জেনে বুঝে শিখে তারপরে করবেন। আমরা যারা আপনাদেরকে উদ্বুদ্ধ করছি ভিডিও দেখে খামার করার জন্য, বেকারত্ব অভিশাপ থেকে বেরিয়ে এসে নিজে কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আপনাদের প্রতি আকুল আবেদন, আপনারা যাই করেন জেনে বুঝে শিখে করবেন। হুজুকের বসে করে আমাদের যারা আমরা ইউটিউবার আছে আমাদেরকে দোষ দিয়ে লাভ নেই। আমরা আপনাদেরকে
কর্মসংস্থানের পথ দেখিয়ে দিচ্ছি, কাজ করার দায়িত্ব আপনাদের। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে হরিয়ানা ক্রস ছাগল, এটার বাচ্চা সহ আপনার চাওয়া দাম কত ভাই? সুন্দর একটা বাচ্চা, একেবারে মা এবং বাচ্চা একেবারে কফি কফি। এটা চাওয়া দাম হলো 24,500 বাচ্চা 24,500 বাচ্চা সহ। এটা তো ব্ল্যাক বেঙ্গল নাকি? হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল ক্রস। হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর। এটার আপনার চাওয়া দাম কত? এটা চাওয়া দাম হলো আপনার 18। এটা 3.5 মাসের গাব, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ওনার যে জায়গায় খামার করেছে ওই খামারটা আপনাদেরকে দেখে। আচ্ছা, এই যে আপনার খামারটা দেখলাম, মাশাআল্লাহ খুব পরিপাটি। ফ্লোর থেকে মাচাটা কতটুকু? 5 ফিট উপরে করছে। 5 ফিট উপরে, মাশাআল্লাহ। এই জন্য কোনো দুর্গন্ধ নাই, দুর্গন্ধটা খুব কম, নাই বললে চলে। এই যারা ছাগলের খামার করবে তারা তো মেইন যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে এটাই মেইন। এই যে আলো বাতাসের যে ব্যাপারটা, সেটা তো খোলামেলা থাকবে। এই গরমকালে যে আপনি দেখতেছেন পদ্মা দিয়েছি, পদ্মা সরা দিয়েছি, বর্ষাকালে একটা পত্র টেনে দিতে হয়, মানে যেন বৃষ্টি ঠান্ডা না পড়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবচেয়ে বড় যে ব্যাপারটা হলো সেটা হলো খামার পরিষ্কার রাখতে হবে আপনাকে। খামার যদি পরিষ্কার রাখেন তাহলে আপনার রোগবালাই কম আসবে, আপনার খরচ কম হবে। আচ্ছা, আপনি এটার পাশাপাশি তো আপনার বেশ কলা গাছ আছে, পেঁপে গাছ আছে, অনেক কিছু আছে। আমি তো আপনার এখানে বেশ পেঁপে গাছ দেখছি, কলা গাছও আছে আপনার। কলা, এটা কোন জাতের কলা গাছ? সাগর কলা, দেশি সাগর কলা। এখান থেকে আপনার একটা এক্সট্রা ইনকাম আসে। আপনি আমাকে বলবেন আপনার যে শুরুটা কেন এই ছাগলের ব্যবসায় আসা, ছাগলের ব্যবসায় আসার উদ্বুদ্ধ হলেন কিভাবে? আসলে ভালো লাগে, আসলে সবকিছু করতে একটু ভালো লাগে আমার। এই যে এইসব খামার, এই যে গরু ছাগল, এগুলো একটু ভালো লাগে বিদায় এগুলো নিয়ে করা আর কি। আচ্ছা, ইউটিউব থেকে দেখে মানে উদ্বুদ্ধ হলাম, আপনাদের চ্যানেলগুলো দেখে, এটাই আর কি। আপনার এটা দেখে মানে একটু। আচ্ছা, আপনার মতো যারা নতুন উদ্যোক্তা, আমাদের দেশে তো অনেক ছেলেপেলে আছে এখন চাকরি নামকে সোনার হরিণের পিছনে ঘুরছে, চাকরি তো হচ্ছে না, লাখে একজনও। তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? বলতে গেলে তো আমি, যার ঘরে একটা ছেলে আছে সে একটা ছাগল পালন করুক, অন্তত পক্ষে একটা দিয়ে শুরু করুক, ইনশাআল্লাহ সে লাভবান হবে। হ্যাঁ, বেশ আমার মতো বেশি করার দরকার না, একটা দিয়ে শুরু করুক, একটা দিয়ে করতে পারলে নেক্সট টাইম আরো বড় কিছু অভিজ্ঞতা হবে, আস্তে আস্তে বড় করবে, সেটা আর কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বোপরি কথা হলো আমরা বেকার বসে না থেকে আমরা কাল থেকে উদ্যোগ আরম্ভ করতে পারি। আমি এখন চাকরি খুঁজছি, আমি যদি ঠিকভাবে একটা খামার গড়ে তুলতে পারি তাহলে আগামীতে আমি উদ্যোক্তা হবেও। আমি 8-10 জন, আল্লাহ চাহে তো আমি 100 জন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারব। সুতরাং আমরা চাকরি পিছনে না ঘুরে আমরা উদ্যোক্তা হব, এই প্রতিজ্ঞা নিয়ে আগামীকাল থেকে নেমে পড়ি। তাই এই ধরনের উদ্যোক্তা যারা আছে, যারা দেশ গড়ার কারিগর, দেশের উন্নয়নে অবদান রাখছে, তাদের উত্তর সাফল্য কামনা করি। সে সাথে এতক্ষণ ধরে যারা আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।